একটু তাকালেই হতো, আমি ফুল কুড়িয়ে আনবো। তুমি সেই বাহানায় আমাকে কি জড়িয়ে ধরবে? আমি তোমার বাড়ির রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবো, তুমি কি একটু আমার দিকে তাকাবে? আমি জানি তুমি এখন ব্যস্ত, তবু একটা মুহূর্ত কি চুরি করে নিতে পারো না আমার জন্য? যেমন করে আগে নিতে, যখন সময় হিসাব ছিল না, ব্যস্ততা ছিল না, শুধু ছিল একটা মানুষকে পাওয়ার তৃষ্ণা। আজ আমি শুধু দাঁড়িয়ে থাকি একটা চাওয়া, একটা দৃষ্টির অপেক্ষায়। হয়তো জানি তুমি আসবে না, তবু দাঁড়িয়ে থাকি, কারণ ভালোবাসার তো অজুহাত চায় না, শুধু একটু ভাবনা চায়। তাকে আমি ধরে রাখতে পারিনি, চেষ্টা করেছিলাম নিজের সর্বস্ব দিয়ে। প্রতিটা ভোরে তার নাম ধরে নিভৃতে প্রার্থনা করতাম অন্তরে অন্তরে, তবুও সে সরে গেল নীরবে, ঠিক যেন হাওয়ার মতো। থামিয়ে রাখার সাধ্য কার? আমার চাওয়ার ছিল অকৃত্রিম, তার চলে যাওয়াটা ছিল অবধারিত। আমি শুধু চেয়ে দেখেছি কেমন করে কাছে থাকা মানুষগুলো হঠাৎ করে অপরিচিত হয়ে ওঠে। সব কিছু দিয়েও যাকে পাওয়া যায় না, তার জন্য আর কী বা করার থাকে? তাহাকে ধরে রাখতে পারিনি, কারণ সে কখনো আমার ছিল না। সব ভালোবাসার ঊর্ধ্বে যে অনুভব, তা বোঝানো যায় না ভাষায়। তা হয় না কোনো আদান প্রদানের হিসেব, হয় না চাওয়ার ভেতরে বাঁধা সে ভালোবাসা, যেখানে নিজেকে ভাঙা যায় কিন্তু অপরকে দোষ দেওয়া যায় না, যেখানে অভিমান জমে পাহাড় সমান কিন্তু কথা হয় না অপমানের, যেখানে কেউ ভালো না থাকলে নিজেকে অপরাধী লাগে, তবু মুখে কিছু বলা হয় না, শুধু একটানা অপেক্ষা চলতে থাকে কোনো এক অনিশ্চিত সময়ের দিকে। সব ভালোবাসার ঊর্ধ্বে যে ভালোবাসা, তা হয় না ঘোষণা দিয়ে, তা শুধু অনুভব করা যায় নির্জনে, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। তুমি আমার, এই কথাটি কোনো দাবি নয়, এ এক অনুভব যা না বললেও বুকে গাঁথা থাকে। তুমি আমার, কারণ তুমি ছাড়া অন্য কারোর ভেতর আমি নিজের ছায়া খুঁজে পাই না। তুমি আমার, যদিও তোমার পথ আমার নয়। তুমি হয়তো চলে যাবে দূরে, তবুও আমার প্রতিটি নিঃশ্বাসে তুমি থেকে যাবে অপরিবর্তনীয়। তুমি আমার এমনভাবে, যেমন আকাশের কাছে চাঁদ, যেমন ঝরার আগে ফুলের শেষ গন্ধ। তুমি আমার, তোমাকে না ছুঁয়ে না রাখতে পারা ভালোবাসায়। ভালোবাসা বলতে আমি শুধু তোমাকে বুঝি, কারণ হৃদয় নয়, আমি মন দিয়ে ভালোবেসেছি। তুমি কাছে থাকো কিংবা দূরে, তুমি আমার অনুভবে প্রতিক্ষণে জেগে থাকো। তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগে না, না, না কোনো বিকেল, না কোনো বৃষ্টি, না কোনো গান, না কোনো নিঃসঙ্গ রাত। তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ লাগে, যেমন গল্পের মাঝখানে হঠাৎ ছিটে যাওয়া বাক্য। ভালোবাসা মানে তোমার চোখে নিজের চেহারা খুঁজে ফেরা, তোমার নীরবতায় নিজের তৃষ্ণা বোঝা, তোমার হাসিতে একরাশ প্রশান্তি পাওয়া, আর তোমার অশ্রুতে নিজেকে অপরাধী মনে হওয়া। ভালোবাসা বলতে শুধু তোমাকে বুঝি, কারণ এই জীবনে যতবার ভালোবেসেছি, প্রতিবারই শুধু তোমাকেই চেয়েছি। একটা বৃষ্টি ভেজা রাত শুধু তোমার আর আমার হোক, যেখানে কোনো ছাতা থাকবে না, থাকবে না সময়ের হিসেব, শুধু তুমি থাকবে আর আমি। ভিজে যেতে যেতে আমরা হারিয়ে যাব,
স্মৃতির অলিগলিতে, যেখানে প্রথম স্পর্শে কাঁপন জমে আছে। একটা বৃষ্টি হোক, যেখানে আমাদের কথাটা ভিজে গিয়ে হয়ে উঠবে নীরব, তবুও বোঝা যাবে চোখের ভেতরের ভাষা। একটা বৃষ্টি হোক, যেখানে তুমি বলবে না থাকো, আমি বলবো না যাচ্ছি, শুধু থাকবো ভেজা হাত ধরে দুজন। এই পৃথিবীর সমস্ত ব্যস্ততার পিছনে ফেলে একটা বৃষ্টি তোমার আর আমার একটা অনন্ত নির্জনতার নাম হয়ে থাকুক। শুধু একজনকে ভালোবাসবো, যে ভালোবাসা সমস্ত কিছুর পরেও রয়ে যায়, স্বার্থের ঊর্ধ্বে, অবস্থার ঊর্ধ্বে। ভালোবাসা এমন কাউকে যার চোখের দিকে তাকালে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। ভালোবাসো এমন একজনকে যার কাছে কিছু চাওয়ার নেই, তবু সব পেতে ইচ্ছে করে, যার অভিমানেও থাকে টান, আর নীরবতাতে থাকে শত কথার মানে। শুধু একজনকে ভালোবাসবো, যে তোমার ব্যর্থতা দেখেও তোমাকে ছেড়ে যায় না। ভালোবাসো এমনভাবে যেন সে ভালো না থাকলে তোমার ভালো থাকা হয় না। এক জীবনে একজনই যথেষ্ট, যদি সে হয় সমস্ত অনুভবের কেন্দ্রবিন্দু। তুমি সুখে থাকলে আমি শান্তি পাই, তুমি আমার না হলেও তোমার হাসি আমার কাছে পৃথিবীর সবচেয়ে কোমল দৃশ্য। আমি জানি তোমার সুখে আমার কোনো অংশ নেই, তবুও প্রতিদিন আড়ালে প্রার্থনা করি তুমি ভালো থাকো, তুমি আনন্দে থাকো। আমার হৃদয়টা এখন আর দাবি করে না, শুধু চেয়ে থাকে দূরে থেকে, যেমন গধূলির আকাশ চেয়ে থাকে শেষ রশ্মির দিকে, জানতে পারেও না আর ফিরবে কিনা আলো। তুমি সুখে থাকলে আমার সব দুঃখ নীরব হয়ে যায়, যেমন একটা পূর্ণ চাঁদ দেখা দিলে নিভে যায় রাতের সমস্ত কষ্টের আলো। আমি তোমায় চাই না এখন, শুধু চাই তুমি কান্না করো না, ব্যথা পেও না, আর কারোর কাঁধে হেলান দিয়ে হলেও তুমি শান্তিতে ঘুমাও। আমি চাই মন খারাপের দিনে তুমি শাড়ি পরে এসো, হাতে কোনো ব্যাগ বা অতিরিক্ত কিছু আনতে হবে না, তুমি শুধু এলেই হবে। তুমি হয়তো জানো না, কারোর পাশে বসা মানে সব কথা বলা নয়। কখনো কখনো কিছু না বলেও ভেতরে অস্থিরতাগুলো কমে যায়। তুমি এসো, আজকে একটু বেশি শূন্যতা জমেছে ভেতরে, চোখে ঘুম নেই, তবু কিছু ক্লান্তি ঝুলে আছে। তুমি একটানা কথা বলো, তোমার বলা এলোমেলো গল্পগুলোই এখন দরকার। তুমি কাছে এলে অন্যরকম লাগবে জানি, সব কিছু স্বাভাবিক থেকেও তোমার উপস্থিতি একটু ব্যতিক্রম হবে, কারণ আজ মন ভালো নেই। আর তুমি কি জানো, মন খারাপের দিনে যে মানুষটা পাশে থাকে, সে মানুষটাকে কখনো ভোলা যায় না। সব কিছু ঠিক ছিল, দিন রাত জীবনের নিয়মিত গতি, হঠাৎ কোথা থেকে একটা তুমি এসে বদলে দিলে সব কিছু। আগে যে পথগুলো একঘেয়ে লাগতো, আজ সেই পথে অপেক্ষা এসে ভিড় করে। আগে যেখানে একা থাকাই অভ্যাস ছিল, সেখানে তুমি না থাকলেই শূন্যতা মনে হয়, কুড়ে কুড়ে খায় এই মনটাকে। আমি ভাবিনি একটা তুমি ছিলে এতখানি জায়গা নিয়ে বসে যাবে আমার ভেতরে। এমনকি নিঃশ্বাসের ভেতরেও থাকবে তার অনুপস্থিতি। আজ বুঝি ভালোবাসা মানে অনেক কিছু নয়, শুধু একটা তুমি থাকলেই জীবনটা পূর্ণ মনে হয়। শেষ বিদায়ে তুমি এসো, আমি একদিন
সত্যি থেমে যাব। আর কোনো দিন কারো ডাক শুনব না। চেনা মুখগুলো দূর থেকে তাকিয়ে থাকবে, কিন্তু চোখ আর খুঁজবে শুধুই তোমাকে। তুমি আসবে কি না জানি না, তবুও চাওয়া থাকবে শেষবার যেন তোমার মুখটা দেখি। একবার একটুখানি হলেও চুপচাপ তুমি এসো। কোনো কথা বলার দরকার নেই, তুমি শুধু এসো যেমনটা একসময় আসতে। তুমি এসে দাঁড়ালে মনে হবে সব ঠিক ছিল এক সময়। তুমি আসবে তো, ভিড়ের মাঝে একবার দাঁড়িয়ে থাকবে, যেন আমি চোখ বন্ধ করার আগে বুঝতে পারি যে মানুষটাকে সারা জীবন ভালোবেসেছি সে অত্যন্ত শেষ বিদায়ে এসেছিল।